হ্যালো এভরিওয়ান, সো আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আরেকটা আনবক্সিং ভিডিও নিয়ে। তো এখানে আমি পার্সেলটা রিসিভ করেছি ফ্রম দ্য ব্র্যান্ড। আমি জানি না কোন কোম্পানির তরফ থেকে আছে, তো এটা খুললেই জানা যাবে, দেখা যাবে, বোঝা যাবে যে এর মধ্যে ব্র্যান্ড আমাকে কী পাঠিয়েছে। প্যাকেজ এবং ওয়াইজ মোটামুটি খুবই ভালো থাকে। অ্যান্ড আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু আমি ফ্রিতে রিসিভ করি। এগুলো অ্যাজ এ কোলাবরেশন বা পিএর প্রোডাক্ট হিসেবে আমি রিসিভ করি সম্পূর্ণ ফ্রিতে। আমি যে কী বলছি আমার কোনো মাথা ঠিক নেই। তো এখানে দেখতে পাচ্ছি দুটো আছে র্যাপ করা, তো দুটোর মধ্যে আই থিঙ্ক 4টা প্রোডাক্ট আছে যতদূর আমার হাতে নিয়ে মনে হয়েছে। তো হ্যাঁ, এখানে ফার্স্টে আমি যেটা খুললাম সেটা হচ্ছে ফার্স্ট একটা শ্যাম্পু আর একটা হেয়ার মাস্ক আছে মনে হয়। দেন সেকেন্ড র্যাপটাও আমি খুলে আগে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো সেকেন্ডেও দুটো আছে। ফার্স্ট আছে মামা আর্থের একটা কন্ডিশনার, দেন আছে বি ব্র্যান্ডের একটা মিস্ট আছে, দেন বি ব্র্যান্ডের হেয়ার মাস্ক আছে, আর দেন বি ব্র্যান্ডের আরেকটা শ্যাম্পু আছে। তো প্রচণ্ড নোংরা ছিল, দেখতেই পাচ্ছ, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম। তো এই 4টা প্রোডাক্ট মানে কোনো ম্যাচ নেই। বা বাই।